হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? যা গরম পড়েছে, তা কেমন আছো বুঝতেই পারছি। আজ আমি চলে এসেছি আমার পাখির ঘরে। এর আগের ভিডিওতেগুলো দেখিয়েছিলাম যে আমার কি কি পাখি আছে, আর নতুন একজোড়া পাখি এনেছি, সেগুলোই তোমাদের দেখাবো। দুটো লাভ বার্ডস এর আগে এনেছিলাম, একটা মরে গেছে, তারপর আবার নতুন এনেছি। দেখতেই পাচ্ছো লাভ বার্ড দুটো। হ্যাঁ, এই দুটো লাভ বার্ডকে নতুন এনেছি। এই যে ওদের ঘর, ভয় পেয়ে যাচ্ছে, নতুন নতুন তো, তাই ঘরে ঢুকে যাচ্ছে। আমি এসেছি না, তাই দেখছি, বারবার ঘরের ভিতর থেকে উকি মারছে যে ঠিক আছে কিনা। এই যে ও এখন বুঝতে পারছে না, ভয় পেয়ে গেছে। এদের আমি খাবার দিয়েছি, যেমন এটা হচ্ছে জল, আর এটার মধ্যে দিয়েছি খাবারটা দেখাচ্ছি তোমাদের। এর আগে অন্য পাখিগুলো যেমন খায়, এরাও সেরকমই খায়। দেখতে পাচ্ছ সিডগুলো, এই সিডগুলো হচ্ছে খায় সূর্যমুখীর বিচি। এগুলো পাখির দোকানেই কিনতে পাওয়া যায়। আর আমার সব বেশিরভাগই বড় পাখি, তাই হচ্ছে বড় পাখিগুলো এগুলোই খায়। এই তো বড় পাখিগুলো তাই এগুলো খায়। আর ছোটো ছোটো পাখিগুলো আছে, যেমন ছোট পাখি যে এই যে ঘাসের বিচিগুলো খায়। কৌটাটা ভরে শেষ হয়ে গেছে, ঢুকিয়ে দিতে হবে। আর বাকি পাখিগুলো তো দেখেছিলেই, চলো আবার দেখিয়ে নিই, দেখি কি কি করছে, কে কি করছে। হ্যাঁ, ওই লাভবোটের দুটো নাম দেওয়া হয়নি এখনও, নতুন কি নাম দেব। এরা হচ্ছে ওই যে কাটুস কুটুস, এত চেঁচামেচি করে এরা, আর বলার মতো না। সব সময় কাটুস কাটুস কাটুস, আসো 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 আসো। দেখেছো, আমি এসেছি বলছি আর চিৎকার করছে। কাটুস নাও নাও নাও, এসো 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 কাটুস কাটুস। কি হয়েছে? খাবার পছন্দ হয়নি? হয়নি? ঠিক আছে, কালকে ফ্রুটস দিয়ে দেবো। হ্যাঁ, ফ্রুটস দেবো কালকে, আছে না, আজকে এগুলোই খাও। ভালো, ওদের যা গরম পড়েছে, ওদেরও ভীষণ গরম চেষ্টা পায়। এই তো জল দিয়েছি, কিন্তু এর আগে দিয়েছিলাম জল স্নানের জন্য, একটা বোলের মধ্যে যেতে গাটা ভিজিয়ে নেওয়া, সেটা করে না। ওর এত দুষ্টু না, সব ফেলে দেয়। আর এই পাখিগুলো তো, এগুলো দেখো নতুন প্রজন্ম, সব এত বেড়েছে এক ডিমগুলো থেকে থেকে। ফিঞ্চের ছোটো ছোটোর থেকে ও আবার বাচ্চা হয়েছে, আবার হচ্ছে। দেখো আগে কয়েকটা ফিঞ্চ ছিল, এখন দেখো অনেকগুলো ফিঞ্চ হয়ে আছে নতুন। এগুলো যে কোনটা বাচ্চা, এটা কোনটা মা, কোনটা বড় ছিল বোঝাই যাচ্ছে না। আমি নিজেও জানি না এখনো এগুলো সম্বন্ধে। এখন এই আছে কিছু কিছু বড়, এই যে দেখা যাচ্ছে যে বড়গুলো, আর এগুলো সব ছোট ছোট। এই দেখেছে এক ঝাঁক, সব সাদা। নতুনও ডিম দিয়েছে, দেখি দেখি কোন ঘরে ডিম আছে। দেখি ফ্ল্যাশ লাইটটা অন করে দেখি এটার ভেতরে ডিম আছে নাকি, বুঝতে পারছি না, খোলা যাচ্ছে না। এত এত বা ঘর থাকতে এতগুলো করে রাখে না। হ্যাঁ, ডিম দেখা যাচ্ছে একটা। হ্যাঁ, দুটো ডিম আছে, বোঝা যাচ্ছে দুটো ডিম আছে এই ঘরে। আর বাকি ঘরগুলো কোনোটায় ডিম নেই, না বাকি ঘরগুলো নেই। আর উপরের ঘরগুলো আছে, ওটা না বুঝতে পারছি না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমি উপরের ঘরগুলো দেখাচ্ছি আছে কিনা। দেখেছো, এক গাদা ঘাস নিয়ে সব জমা করে রেখেছে সব। এত ঘর থাকতে ওপরে বাসা করেছে ঘাস নিয়ে। এটার মধ্যে তো কিছুই নেই, শুধু ঘাসে ঘাস। দেখি পরিষ্কার করে দিতে হবে, কাল দেখি সময় পেলে পরিষ্কার করে দেব। এটা এটা এটার মধ্যেও না, এখন হচ্ছে হয়তো ডিম দেয়নি না, এই ঘরগুলোও নেই। এটাই এটাই আছে, এটাইও নেই, এটার মধ্যেও নেই, হ্যাঁ এটার মধ্যে আছে দুটো ডিম। দুটো না, অনেকগুলোই আছে দেখতে পাচ্ছি, মোটামুটি। হ্যাঁ, 4টে ডিম আছে, জানি না কটা থাকবে আর কটা থাকবে না, বুঝতে পারছি না, কিন্তু আছে। আর এদের দেখাচ্ছি,
এগুলো এগুলো যে কি হয়েছে, প্রথম দুটো বাচ্চা দিল, এখন তো আর দিচ্ছেও না। এই যে ঘরগুলো ডিমও দিচ্ছে না, ঘর কিছু নেই, ঘরে বের হয়ে গেছে। এই যে এই যে দুটো, এই কুনুই, এই তো কুনুই দুটো এখন ডিম টিম কিছু দিচ্ছে না, বোঝা যাচ্ছে না কী হবে। চলো, পাখির ঘর তো দেখালাম, এবার চলো বাইরে কিছু আমার কী কী বা ছাদে কী কী আছে সেগুলো দেখিয়ে দিই তোমাদের। পাখির ঘর থেকেই তো, পাখির ঘর থেকে বের হয়ে আসলাম, এবার দেখাবো আমার ছাদে কী কী আছে। দেখো আমার সবজির গাছ লাগিয়েছি, সবজি এখানে করলা, পুঁই শাক, তারপরে শিম, আর হচ্ছে ফলের গাছ, ফল ফুলের গাছ তো দেখেছো গাছগুলো একদম তরতাজা সুন্দর হয়ে আছে, পাতাগুলো হচ্ছে একদম সবুজ, কোনো লাল নেই। আমি হচ্ছে বৃষ্টির জল স্টোর করে দিই, তার জন্য হয় না। পোকা হয়েছিল, হ্যাঁ কিছু ওষুধ দিয়েছি, এখন ঠিক হয়েছে। এটা হচ্ছে জলপাই গাছ, দেখতেই পাচ্ছ জলপাই, আর হচ্ছে লেবু গাছ, এটা বক্স ফুল, এই যে গাছটা হচ্ছে এটা জামরুল। এর আগে দেখিয়েছিলাম, এমনি ফটো দিয়েছিলাম যে জামরুল হয়েছিল, ভিডিও করতে পারিনি তখন, এখন হয়নি। এই ফুল গাছগুলো ঠিক আছে। নয়নতারা, ভীষণ ভ্যারাইটি নয়নতারা, সেটা না সব ঠিকই আছে এখনও, মোটামুটি সব গাছই ঠিক আছে। আবার বিকালবেলা একটু জল দেবো, এখন আর জল দেওয়ার দরকার পড়বে না। হ্যাঁ দেখতে পাচ্ছ এই গাছটা ছিল এই যে এই বড়ো গাছটা অ্যালামুন্ডাগুলো হয়েছে আছে, একটা হোয়াইট কালারের অ্যালামুন্ডা, ওই তো ফুলটা ফুটে আছে, দেখাই যাচ্ছে, ঝুলে আছে। এই যে হোয়াইট কালারের অ্যালামুন্ডা, আর বাকি ফুল গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে অপরাজিতা, দেখতেই পাচ্ছ অপরাজিতার, হ্যাঁ ফুল হয়েছে, ফুল হয়, সকালে পুজোর জন্য তুলেছি কয়েকটা। এই যে একটা জবা ফুল গাছ, এই ফুলটা কালকে ফুটেছে মনে হয়। আর এটা দেখছে ডালিম গাছটাই হচ্ছে ফুল হয়েছে, এর আগে অনেকগুলো এবার ফল হয়েছে, ডালিমের ফল দেখাচ্ছি তোমাদের। ডালিমের ফলটা গাছের নিচে তো, এই যে এই বছর এটা ডালিমের ফল হয়েছে, দেখি কতদিন থাকে ডালিমের ফলটা। যে কিছু নতুন নয়নতারার চারা গাছ লাগিয়েছিলাম, দেখো এগুলো হচ্ছে আমরা হচ্ছে দই যে খাই, ওই দইয়ের ভাঁড়গুলো আছে, ওগুলোর মধ্যে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে গাছ লাগিয়ে দিয়েছিলাম। ভালো লাগে এমনি নয়নতারা গাছগুলো, মানে ওয়েস্ট করি না কোনো কিছু, সেরকম চারা লাগিয়েছি। এই দেখতে পাচ্ছ নয়নতারা দেখালাম। এখন চলো আমি নতুন কিছু গাছ, মানে হচ্ছে এখন মানে বর্ষার সিজন, সবাই আমার মায়েরা, কাকিমা, জেঠিমা সবাই যে বলে যে নতুন ডাল লাগিয়ে দিলে নতুন নাকি চারা গাছ হয়, সেটাই আমিও তাই করি। অন্য কিছু গাছ আছে, ওগুলো সবগুলো গাছের ডাল কেটেছি, যখন এই ডালগুলো লাগিয়ে দিয়েছি, দেখি জানি না হবে কি না, হতেও পারে। এখানে হচ্ছে পদ্ম আছে, অ্যালামুন্ডাও আছে, কিছু ভ্যারাইটির জবাও আছে, কিন্তু এই জবাটা হচ্ছে, হ্যাঁ এই জবাটা মনে হচ্ছে নতুন ফুকিও ছেড়েছে, হ্যাঁ, আর বাকিগুলো এখনও বোঝা যাচ্ছে না হবে কি না, সেটা বোঝা যাচ্ছে না। একটা জবা দেখাই, কালারটা এত মিষ্টি, আমার ভীষণ ভালো লাগে এই জবা গাছটা। দেখেছো ফুলটা হয়েছে, এই যে দেখো এই যে কালারটা, ঠিক আছে, এটা পঞ্চজবা বলে, এটা ডিপ না লাইট, আমার ডিপ কালারটাও আছে, আমি মনে হয় এর আগে তোমাদের দেখিয়েছিলাম ডিপ কালারটা। এটা হচ্ছে দেখেছো একদম লাইট জবা, বুঝছো, খুব সুন্দর না ফুলটা, হ্যাঁ ভীষণ ভালো লাগে ফুলটা। আমার গাছটা হয়েছে, গাছটা একটু জল দিতে হবে। আর গাছগুলো দেখতেই পাচ্ছ সব একদম তরতাজা সুন্দর আছে, কোনো পাতা টাতা একদম দেখো একদম সবুজ, কোনো নষ্ট হয়নি। এই যে পাতাগুলো, এটা হচ্ছে ডালটা একটু আগাটা কেটে দিয়েছিলাম, হ্যাঁ। আর এইটাই হচ্ছে 9 o'clockগুলো ঝুলে আছে সুন্দর, এই যে 9 o'clock কিছু তো হচ্ছে। আর এই গাছটা তোমাদের দেখাই ভালো করে, এই গাছটা হচ্ছে পলাশ ফুল গাছ,
এখনও ফুল ফোটেনি, নতুন চারা এনেছি। হ্যাঁ, 2 বছর হয়ে গেল, গাছটা গ্রোথ হচ্ছে না সেরকমভাবে, কিন্তু বড় হয়েছে। সিজনের সময় পাতাগুলো না সব ঝরে যায়, যেমন মার্চ এপ্রিলে পাতা থাকে না, নতুন সব পাতা ঝরে যায়, আবার নতুন ফুকি হয়ে আবার নতুন গাছ হয়। তাই হয়েছে গাছগুলো। বললাম যে আমি হ্যাঁ কিছু সবজি গাছ লাগিয়েছি। সব আগে দেখালাম, যেমন করলা লাগিয়েছিলাম, এইবার দেখো এখানেও করলা গাছ আছে। এই যে করলা গাছ, কিছু করলা ঝুলে আছে ছোট ছোট। এটা এই একটা করলা নষ্ট হয়ে যাচ্ছে, করলাটা আসছে ছোট ছোট নতুন, এখনও ফল সেরকমভাবে হয়নি। হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে ফেরামেন্টেড, এগুলো লাগিয়েছে যাতে পোকা ধরার জন্য, যাতে গাছটাকে নষ্ট না করে দেয়। হ্যাঁ, সেজন্য। এই যে দেখো, এটা হচ্ছে করলার, আর এটা হচ্ছে ওই পাশে হচ্ছে কুমড়ো গাছ লাগিয়েছি। বুঝতে পারছো, কুমড়ো, হ্যাঁ কুমড়ো ডগা খাওয়া হয়ে গেছে 2 দিন কেটে। হ্যাঁ, কুমড়ো গাছ, নতুন চারা গাছ এনেছি নতুনগুলোকে লিখে লাগিয়েছি। এটা দেখো হচ্ছে এই জবা গাছটা, এটা হচ্ছে জবাটা বলেছে হলুদ জবা, দেখছো হলুদ জবা। একটা হলুদ জবা, আরেকটা গাছ দেখ, এই গাছটা জানি না আমি কি বলে এটার নাম। মানে গাছের মধ্যে ফুল ফোটা ছিল ইয়েলো কালারের, ফুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি। এই যে, হ্যাঁ এই গাছটা লাগিয়েছি, নতুন গাছ এনেছি, কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গা। এই যে নতুন, এখনও কালি এনেছি নতুন, এখনও লাগাইনি। দুটো কোয়ারেন্ট 2 দিন থাকবে, 3 দিন, তারপরে হচ্ছে নতুন টবে দেব। এটা লাগিয়েছি পেয়ারা গাছ, পেয়ারাটা হচ্ছে নতুনই লাগিয়েছি, এই তো এক সপ্তাহ হলো পেয়ারা গাছটা লাগিয়েছি। আর এখানে কিছু 9 o'clock, এগুলো শীঘ্র ফুলগুলো ফুটছে না, পোকা হয়েছে। আজকে সকালে হ্যাঁ ওষুধ দেবো ভেবেছিলাম, দিইনি, তো ওষুধ দিয়ে দিতে হবে। 2 দিন আগে দিয়েছিলাম, এখন দেওয়া হয়নি ওষুধগুলো। এই একই পোকা, এই যে মিলিবাগ, দেখতেই পাচ্ছ গাছগুলো, এই যে ঠিক আছে কী ধরনের পোকা, এগুলো মিলিবাগ, গাছকে ভীষণ নষ্ট করে দেয় এই গাছগুলো, মিলিবাগ। হ্যাঁ, আমার কাছে ওষুধ আছে, ওটা দিলেই কমে যায়, মিলিবাগ নষ্ট হয়ে দেওয়া হয়নি, দিতে হবে মিলিবাগগুলো। তাই আর সবজিও ওই ফলেছে, এই যে তোমাকে দেখাচ্ছি করলা, ছোট ছোট করলা, এই যে করলা হয়েছে, এই যে করলা। হ্যাঁ, তাও বলো কেমন লাগলো আমার ছাদে। আরও ঘরে কিছু আছে তোমার, চলো। এছাড়া ঘরে আমার যেগুলো আছে, যেমন অ্যাকোরিয়াম, তারপর হচ্ছে হ্যামস্টার, সেগুলো একটু দেখিয়ে নিই। এই চলে এসেছি আমার অ্যাকোরিয়াম, দেখতেই পাচ্ছ মাছ। এই দেখো অ্যাকোরিয়াম, তোমাদের কাছে এর আগে দেখাইনি একবারও অ্যাকোরিয়াম, তাই না? এবার দেখিয়েছি। অ্যাকোরিয়াম আমার অনেক পুরনো, 8-10 বছর হয়ে গেছে আমি অ্যাকোরিয়াম আমার বাড়িতে আছে, কিন্তু এত বছর আমি ব্লগও করিনি, দিইনি। আর আজকে মনে হলো তোমাদের কাছে শেয়ার করি, দেখাই আমার অ্যাকোরিয়ামগুলো, তাই দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ, দেখো চিংড়ি, দেখতে পাচ্ছ, এই যে দেখো চিংড়ি মাছ, বাজার থেকে নতুন চিংড়ি এনেছে খাওয়ার জন্য। ওই চিংড়ি হচ্ছে অ্যাকোরিয়ামে একদম তরতাজা ছিল, চিংড়িটা অ্যাকোরিয়ামে ঢুকিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে হচ্ছে সব, হ্যাঁ গাপ্পি আছে, মলি, বিভিন্ন ভ্যারাইটি, দেখতো কি সুন্দর লাগছে না মাছগুলোকে যখন। হ্যাঁ, এদের খাবার, হ্যাঁ খাবারও দিই, খাবার এই তো দিচ্ছি, দেখো খাবার অল্প একটু ঢেলে দিচ্ছি, এই যে খাবার খাবার দিয়ে দিচ্ছি। এই যে দেখো, ওই যে ওরা খেয়ে নেবে সব, এই যে খাবারের গন্ধ হয়েছে, সব চলে এসছে এক ঝাঁক বেঁধে। আচ্ছা, মানে কার আগে কে খাবে, মারপিট শুরু হয়ে গেছে খাবারের জন্য। সব মাছ এক জায়গায় খাবার জন্য চলে এসছে। হ্যাঁ, খাবার খেয়ে সবাই চলে যাবে। হ্যাঁ, ছোটো ছোটোগুলো তো খেয়ে পাচ্ছে না বড়গুলোর জন্য, বুঝতে পারছো? তোমার দেখো খাবারের জন্য একদম খাবার। এছাড়া আছে দুটো
ফাইটার ফেদার্স ফেদার্স দুটো ফেদার্স আছে, দেখাচ্ছি। এই যে বোলের মধ্যে আছে ফেদার্স দুটো। তো এই যে একটা ফেদার্স দেখতেই পাচ্ছ, এই যে ফেদার্সটা একটা দেখো। আরেকটা বোলের মধ্যে ভীষণ কালারগুলো খুব সুন্দর। এই যে আরেকটা ফেদার্স, আমাদের দিই। এবার চোখে দেখাবো হচ্ছে হ্যামস্টারগুলোকে, দেখাচ্ছি। আর একটু সামনে টেনে নিই, ভেতরে ঢুকিয়ে রেখেছি হ্যামস্টারগুলোকে। পাচ্ছ রাজা সারা কোথায়? রাজা সারা লুকিয়ে আছে ভেতরে। খাবার দিয়েছি, দাঁড়াও দেখি কোথায় আছে। ওই তো নড়াচড়া করছে, ওখানে ভেতরে আছে মনে হয়। রাজা সারা এদিকে এইদিকে এইদিকে এইদিকে, চলো খাবার দিই, তাহলে হয়তো ওরা চলে আসবে। চলো একটু খাবার দিয়ে দিই, তাহলে হয়তো ওরা খাবারের গন্ধ পেয়ে আসবে। এই তো মানে সব খাবার মিক্সড করে রেখেছি, ভ্যারাইটিস খাবার আছে। ওরা বেশি খায় না, ওদের বেশি খাবার দিতে হয় না, ডেইলি আমরা খাবার দেই না হ্যামস্টারকে। একজনের নাম রাজা, আরেকজনের নাম সারা। দেখাতে পাচ্ছি না, ওরা বের হচ্ছে না, দেখাচ্ছি তোমাদের। দেখি এই যে দেখ, বলছি না আসবে, খাবারে থেকে চলে আসবে। এই যে চলে এসছে, এ হচ্ছে রাজা। আরেকজন আছে, দেখাচ্ছে। এই যে খাবার পেয়েছে, খাবার খেতে চলে এসছে। রাজা রাজা দেখো দেখো, তোমাকে দেখতে সবাই, এইদিকে তাকাও। রাজা, ও রাজা, তুমি খাবার খাচ্ছ? দেখো এদিকে তাকাও, রাজা তাকাও। রাজা সারা কোথায়? সারাকে দেখতে পাচ্ছ না? খেয়াল করো, সারা হচ্ছে ভেতরে আছে, ওই যে নড়ছে। খেয়াল করো, ভেতরে একদম টিস্যু পেপার দিয়েছে, এগুলো টিস্যু পেপার। আর দেখতে পাচ্ছ এখানে ওরা হচ্ছে আমাদের যেমন স্নান করি, গা পরিষ্কার করি, সেরকম ওদের গা পরিষ্কার করার জন্য এই যে বালি, এই যে দেখেছো এই বালির মধ্যে ওরা হচ্ছে গা ঝাড়ে, শরীরটা ঝাড়ে, এতে নোংরা টোংরা পড়ে যায়। এটা এই যে ওই যে সারা উকি মারছে। সারা কাম সারা কাম, দেখো দেখো, তোমাকে দেখবে সবাই, এখানে এসো। সারা দেখো দেখো, রাজা এসেছে। এই তো রাজা এসেছে, এই যে সারাও চলে এসছে। এই যে দেখতেই পাচ্ছ, রাজা আর সারা দুজন খাবার খেতে। এই যে হোয়াইট নিয়েছে, রাজাটা একটা ব্ল্যাক কালারের, আর সারাটা হচ্ছে একদম ক্রিম কালার। রাজা খেয়ে ঢুকে পড়েছে ভেতরে। এটা হোলটা আছে, এই বাঁশ দিয়ে এই হোলটা মানে ওদের লুকোনোর জায়গা, ওটা ঢুকিয়ে পড়েছে। এই যে এখন সারা, হ্যালো সারা, এদিকে আসো। দেখুন এই রাজা আর সারা, আমার ছেলেরা নাম রেখেছে এদের, রাজা আর সারা। তাহলে বলো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। টাটা, বাই।